আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমি বকের মাংস রান্না করব। রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আরো অ্যাড করলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটি বড় এলাচ দিয়ে দিলাম, চারটি ছোট এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বকের মাংস খেতে অনেক মজা। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে এখনই। এখন চুলায় বসিয়ে দিব। 10 মিনিট মেরিনেট করে রেখে দিব। সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে একটু ঝোল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিই, সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি।
করে নেড়ে দিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছে। রসুন দিয়ে দিয়েছি, রসুন কুচি করে দিয়ে দিয়েছি। যে কোনো মাংসের তরকারিতেই ঝোল দেওয়ার পরে রসুন এভাবে দিয়ে দিলে অনেক মজা লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তরকারি মোটামুটি হয়ে এসেছে। তরকারি হয়ে গেছে। আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।